নমস্কার, কেমন আছেন সবাই? আশা করব সবাই খুব ভালো আছেন। এখন স্প্রিং টাইম, চেরি ব্লসম, টিউলিপ এসব ফোটার সময়। তাই আমরা চলে এসেছি নিউ জার্সির হল্যান্ড রিচ ফার্মে। আমরা থাকি পেনসিলভেনিয়া। তো একটা স্টেট পার করে আরেক স্টেটে এসেছি, আপনাদের সবাইকে দেখাবো এখানে কি সুন্দর টিউলিপ হয়। আমেরিকার ইস্ট কোস্টের সবথেকে বড় টিউলিপ ফার্ম এটা। এখানে টিউলিপ হয়, তো আপনাদের সবাইকে দেখাবো। এত সুন্দর লাগছে দেখতে। আমাদের দেশে কাশ্মীরেও দেখেছি এরকম হয়েছে, মিলিয়নস অফ টিউলিপস। দেখে কাশ্মীরের কথা মনে পড়ে যাচ্ছে। কাশ্মীর তো এখান থেকে যেতে পারবো না, তাই কাছেই যেটা আছে সেটা দিয়ে দুধের স্বাদ গলে মেটানোর চেষ্টা করা হচ্ছে। যাই হোক, দেখুন কি সুন্দর, আপনাদের সবার সাথে শেয়ার করছি। দেখুন মাইলকে মাইল এত বড় একটা ফার্ম, পুরো টিউলিপে ভর্তি। মাঝে মাঝে বিভিন্ন রকমের প্রপস লাগানো। প্রচুর লোক এসছে আজকে। ওয়েদারটা খুব একটা ভালো না, আগে থেকে টিকিট কেটে বুক করে আসতে হয় টাইম স্লট, যেহেতু খুব ভিড় হয়। তাই আমরা আজকে নিয়েছিলাম, কিন্তু ওয়েদার এরকম খারাপ হয়ে যাবে জানতাম না। তাই বৃষ্টি আসবে মনে হচ্ছে খুব। তাই তার আগে, বৃষ্টি নামার আগে যতটা এনজয় করে নেওয়া যায় আর কি। দুপুরবেলা খাওয়া দাওয়া করে সবেমাত্র রওনা দিয়েছি। একটু পরেই দেখুন কেমন ঝমঝম করে শিলাবৃষ্টি নেমে গেল। দেখে তো মাথায় ভয় লেগে গেল একদম। দেখে মনে হচ্ছে প্রায় 1 মাস আগে আমরা এই টিউলিপ দেখতে যাওয়ার জন্য টিকিট কেটেছি। যদি বৃষ্টিতে সমস্ত প্ল্যান নষ্ট করে দেয়, কি খারাপটাই না লাগবে বলুন। যাই হোক, ভগবানের দোয়ায় একটু পরেই বৃষ্টি থেমে গেল। যদিও আকাশে প্রচুর মেঘ দেখতেই পাচ্ছেন, কিন্তু এই মেঘের মধ্যে দিয়ে চারিপাশে সদ্য বৃষ্টি হওয়াতে, এবং যেহেতু এখন স্প্রিং টাইম, গাছগুলোয় পাতা উঠছে, দেখতে এত সুন্দর লাগছে। কি সুন্দর লাগছে দেখুন, চারিদিক সবুজ ঘাসে ঢাকা। তার মধ্যে এই ছোট ছোট হলুদ রঙের যে আগাছাগুলো জন্মায়, দেখতে অনেকটা আমাদের সর্ষের ফুলের মতো লাগে। যাই হোক, যেতে যেতে একটা কভার্ড ব্রিজের মধ্যে দিয়ে গেলাম। এত রোম্যান্টিক জায়গাটা। কভার্ড ব্রিজ জিনিসটা দেখতে অপূর্ব সুন্দর লাগে। এই পুরনো কাঠের ব্রিজগুলো দিয়ে হেঁটে বা গাড়ি চালিয়ে যেতে এত ভালো লাগবে, কোনোদিনও না গেলে সেই এক্সপিরিয়েন্স বলা যায় না আপনাদের। যাই হোক, এই জায়গাটা যেতে আমাদের এখান থেকে প্রায় 2 ঘন্টা জার্নি। দুটো স্টেট পার করে যেতে হয়। দেখুন রাস্তায় একটা কেমন সরু ব্রিজের মধ্যে দিয়ে যাচ্ছি। আমার তো কি ভয় লাগছিল, এই না পাশের গাড়িটার সাথে ধাক্কা লেগে যায়। যাই হোক, কোনো রকমে পাশ কাটিয়ে গেলাম। ডেলাওয়্যার রিভার ক্রস করে আমরা ওই পারে নিউ জার্সিতে চলে আসলাম পেনসিলভেনিয়া স্টেট থেকে। ঝমঝমিয়ে বৃষ্টির পর কি সুন্দর ঝকঝকে রোদ উঠেছে দেখুন। আকাশের সাদা পেঁজা তুলোর মতো মেঘগুলো দেখে একদম শরৎকাল বা দুর্গাপুজোর সময়ের কথা মনে পড়ে যাচ্ছে। যদিও এখন সবে এপ্রিল মে মাস, দুর্গাপুজো সেই অক্টোবরে, এখনও বহু দিনের অপেক্ষা। আমাদের দেশে যেমন 6টা ঋতু আছে, এখানে আবার যেহেতু দীর্ঘদিন ঠান্ডা থাকে, সেই জন্য 4টেই ঋতু, যেমন শীত, বসন্ত, গ্রীষ্ম এবং শরৎকাল একসাথে। তো আমেরিকার এই ইস্ট কোস্টে, যেমন এই নিউ ইয়র্ক, নিউ জার্সি, পেনসিলভেনিয়া, এই স্টেটগুলোতে এই 4টেই ঋতু খুব ভালোভাবে দেখা যায়। এবং লং উইন্টার বা শীতকালের পর গাছের সমস্ত পাতা পড়ে যায়, এবং যখন বসন্তকাল আসে পাতাগুলো আবার গজিয়ে ওঠে এবং নতুন পাতা দেখতে একদম ডার্ক সবুজ রঙের। এত সুন্দর লাগে, আপনাকে বলে বোঝাতে পারবো না। যাই হোক, আপনাদের সাথে গল্প করতে করতেই দেখুন পৌঁছে গেছি আমরা হল্যান্ড রিচ ফার্ম। সামনে যে গাড়িটা দেখতে পাচ্ছেন, দেখুন কত দূর থেকে নর্থ ক্যারোলাইনার থেকে এসছে। নর্থ ক্যারোলাইনা এখান থেকে প্রায় 3-4টে স্টেট পার করে। লোকের টিউলিপ দেখার এত শখ, না দেখলে বোঝা যাবে না। যাই হোক, দেখতে দেখতে আমরা ঢুকে পড়লাম। দেখুন পিছনে কেমন কালো মেঘ করেছে, তার মধ্যেই অগণিত মানুষের ভিড়। এদের প্রচুর হেল্পার স্টাফরাও রয়েছে এখানে, মানুষজনকে যাতে প্রপারভাবে গাইড করে সব দিকে দেখাতে পারেন, সেই কারণে। এই ফার্মটা প্রায় 1800 একর জমির উপর তৈরি। দেখতে পাচ্ছেন ওই দূরে বড় বড় গাছ, ওই তত দূর এই ফার্মের সীমানা। সামনে দেখতে পাচ্ছেন একটা ট্রাক্টর রয়েছে, যাতে বহু লোক চড়ে যাচ্ছে। আসলে এত বড় ফার্ম, পায়ে হেঁটে ঘোরা তো খুবই অসুবিধার ব্যাপার, সেই জন্য এনারা ট্রাক্টরের ব্যবস্থা রেখেছেন।
কিন্তু আমরা যেহেতু ছোট বাচ্চা নিয়ে এবং স্ট্রলার নিয়ে এসেছি, আমাদের পক্ষে সেটা নিয়ে ট্রাক্টরে চড়া সম্ভব হবে না। কি সুন্দর সারি দিয়ে দিয়ে বিভিন্ন কালারের টিউলিপ লাগিয়েছে দেখুন, দেখতে ভারী সুন্দর লাগছে। এখানে প্রায় 6 সপ্তাহ মতো টিউলিপ থাকে, এপ্রিল থেকে মে অবধি। তো যেহেতু এতদিন ধরে রাখতে হয়, সেই জন্য একসাথে এরা টিউলিপ লাগায় না, বিভিন্ন জায়গায় ধাপে ধাপে লাগায়, যাতে পুরো 6 সপ্তাহ অবধি টিউলিপ থাকে। যাই হোক, দেখুন এই সাইকেলটা, লাল সাইকেলটা দেখে আমার মেয়ে এত আনন্দ পেয়ে গেছে, ওটাই চড়তেই হবে তার। এই কালারটা কি সুন্দর দেখুন, এত সুন্দর লাগছে, প্রত্যেকটা টিউলিপ বাল্বের মতো ফুটে উঠেছে, কি দুর্দান্ত দেখতে লাগছে। যদিও আজকে বৃষ্টির প্রেডিকশন রয়েছে, কিন্তু এখনও বৃষ্টি নামেনি। দেখতে পাচ্ছেন আকাশে মেঘ, এখনও বৃষ্টি নামেনি, তবে এই আকাশে মেঘের এই ব্যাকড্রপটায় টিউলিপগুলো দেখতে বড় সুন্দর লাগছে। দেখুন মন শান্ত হয়ে যাচ্ছে একদম। আপনাদের যেমন বলছিলাম, আজ থেকে প্রায় 50-60 বছর আগে 1960s এই ফার্ম যে প্রথম বানিয়েছিলেন, তিনি হল্যান্ড যান এবং হল্যান্ড থেকে সেখান থেকে টিউলিপের বাল্ব নিয়ে আসেন। এবং হল্যান্ডের টিউলিপ আপনারা জানেন বেস্ট, সারা পৃথিবীর মধ্যে বেস্ট টিউলিপ হল্যান্ডে হয়, কুকেনহফ ফেস্টিভ্যাল হয়। তো সেখান থেকে তিনি টিউলিপের বাল্ব নিয়ে আসেন এবং হল্যান্ডে যেই পদ্ধতিতে টিউলিপ চাষ হয় সেই পদ্ধতিটাও শিখে আসেন। শিখে এসে টিউলিপ বাল্ব এনে ইনি আমেরিকার ইস্ট কোস্টে এই হল্যান্ড রিচ ফার্ম, 1800 একরের এই ফার্মের মধ্যে প্রথম টিউলিপ লাগান এবং সেই পদ্ধতিতেই চাষ হয়ে আসছে। এই পুরো এই 1800 একর ফার্মের বিভিন্ন দিকে কোনায় কোনায় ছড়িয়ে আছে বিভিন্ন কালারের টিউলিপ, এবং সেই টাইম থেকেই এখানে শুরু হয় এই টিউলিপ চাষ। এবং বছরের এই এপ্রিল মে মাসে এই টিউলিপ হয়ে থাকে। এটা আমেরিকার ইস্ট কোস্টের সব থেকে বড় টিউলিপ ফার্ম। প্রত্যেক বছর প্রায় 8 লক্ষ টিউলিপ ফোটে এখানে। এই টিউলিপ ফুলগুলো আপনাদের যেমন বলছিলাম, বছরের খুব একটা ঠিক পার্টিকুলার টাইমেই ফোটে, যেমন এই স্প্রিংয়ের সময়, স্প্রিং বা বসন্তকালে ফোটে। অন্যান্য সারা বছর এগুলো থাকে না। তাই পুরো শীতকাল এরা এই গাছগুলোকে তৈরি করে, বাল্ব লাগায় এবং বসন্তকালে যাতে এরকম সারি দিয়ে দিয়ে লক্ষ লক্ষ টিউলিপ ফোটে, সেই জন্য এরা রেডি করে। তাই কয়েক সপ্তাহই থাকে, এপ্রিল থেকে মে মাস অবধি 2-3 সপ্তাহ থাকে, এবং সেই সময় সারি সারি লক্ষ লক্ষ লোকের এখানে সমাগম হয় এই টিউলিপের সৌন্দর্য দেখার জন্য। এই ফার্মটা পুরোটাই একটা পরিবার দ্বারা পরিচালিত। যিনি প্রথম টিউলিপ লাগিয়েছিলেন তিনি হয়তো এখন আর নেই, তবে তার পরবর্তী জেনারেশনের লোকেরা এখন এটাকে পরিচালনা করছেন। তবে কি দারুণ ব্যাপার দেখুন, তিনি এমন একটা জিনিস রেখে গেছেন যেটা বহু যুগ ধরে মানুষ তার সৌন্দর্য উপভোগ করবে। নেমে গেছে এখানে, আপনারা দেখতেই পাচ্ছেন টপ টপ করে বৃষ্টি পড়ছে। খুব জোরে শুরু হওয়ার আগে আমরা তাড়াতাড়ি করে বেরিয়ে যাওয়ার চেষ্টা করছি, যদিও আমাদের বুকিং ছিল 3 ঘন্টার জন্য, বাট যেহেতু বৃষ্টি শুরু হয়ে গেছে 1-1.5 ঘন্টা দেখেই ফেরত চলে যেতে হবে। ছোট বাচ্চা আছে, বৃষ্টিতে ভিজলে শরীর খারাপ হয়ে যেতে পারে। যাই হোক, আশা করব আপনাদের ভালো লেগেছে টিউলিপগুলো। আমার যতটা ভালো লেগেছে, দেখে কাশ্মীরের কথা মনে পড়ে গেল। আশা করব ভালো লেগেছে। নিচে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক এবং শেয়ার অবশ্যই করবেন। চ্যানেলকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওয়।